এখানে দুইটা পয়েন্ট আছে টু পিন প্লাগের, একটা হচ্ছে ফেস, একটা নিউট্রাল। ফেসটা হচ্ছে রেড, নিউট্রালটা হচ্ছে ব্ল্যাক কালো। টু পিন প্লাগের ফেস লাইন রেড কালারটা যাবে থার্মিস্টর, এবং থার্মিস্টর থেকে যাবে ডোর সুইচ, এবং ডোর সুইচ থেকে যাবে লাইট, এটা যাবে ফেস লাইন। এখন থার্মিস্টরে আরেকটা লাইট ফেস লাইনটা যাবে টাইমার মোটরের 3 নম্বর পয়েন্টে। টাইমার মোটরের 4টা পয়েন্ট, 1 নম্বর হচ্ছে নিউট্রাল পয়েন্ট, 2 নম্বর হচ্ছে হিটারের জন্য, 3 নম্বর হচ্ছে থার্মিস্টরের জন্য, 4 নম্বর হচ্ছে ফ্যানের জন্য। টাইমার মোটরের 4 নম্বর পয়েন্ট ফেস লাইনটা যাবে ফ্যানের সাথে। ফ্যানের ফেস লাইন যাবে ওভারলোড প্রোটেক্টর কম্প্রেসরের সাথে সংযোগ থাকবে। এবং টাইমার মোটরের 2 নম্বর পয়েন্ট যাবে কুলিং প্রোটেক্টর এবং থার্মাল ফিউজ, এটা যাবে ফেস লাইন, এবং এই ফেস লাইন যাবে হিটারের সাথে। টু পিন প্লাগের নিউট্রাল পয়েন্ট ব্ল্যাক কালো কার এইটা। তারপরে টাইমার মোটর নিউট্রাল পয়েন্ট 1 নম্বর থেকে যে নিউট্রাল পয়েন্টটা বের হয়েছে, এবং ফ্যানের নিউট্রাল পয়েন্ট, হিটারের নিউট্রাল পয়েন্ট, লাইটের নিউট্রাল পয়েন্ট, রিলের নিউট্রাল পয়েন্ট একত্রে সংযোগ করে জয়েন করতে হবে।